Our hearts beat to the city streets. We began to feel the fire. গুড ইভিনিং গাইস, চলে এলাম নতুন ব্লগ নিয়ে। দেখো রেডি হয়ে নিয়েছি। আমরা এখন যাচ্ছি দক্ষিণেশ্বর। দক্ষিণেশ্বর যাচ্ছি কেন বলো তো? অনেক বছর পর যাচ্ছি দক্ষিণেশ্বর। 2018 গেছিলাম, কারণ 2018 আমাদের মানে ফোর্থ ফ্যামিলি মেম্বার এসেছিল। মানে ফোর্থ ফ্যামিলি মেম্বার বলছে গাড়ি, ঠিক আছে, 4 নম্বর গাড়িটা আমাদের এসেছিল। সেই গাড়ি পুজো দিতে গেছিলাম। তো আর আমরা না মানে লাকিলি দক্ষিণেশ্বর যখনই যাই তখনই আমাদের নতুন গাড়ি কেনা হয়, সেই গাড়ি পুজো দিতেই যাই। তো তারপর কিন্তু আর কিছুতেই যাওয়া হচ্ছিল না, অনেকবার ঠিক করেও দক্ষিণেশ্বর যাওয়া হয়নি। আর এবার দেখো আবার নতুন গাড়ি এলো, নতুন আরেকজন ফ্যামিলি মেম্বার এলো, আমাদের ফিফথ কার। তো তার পুজো দিতেই আজকে আমরা যাচ্ছি দক্ষিণেশ্বর। তো দেখো রেডি হয়ে নিয়েছি। এখন বাজে হচ্ছে 15:15, এই যে 3:15। তো এই তো আর আজকে পরলাম এই যে শাড়ি পরতে তো আমার অবস্থা একবারে সাংঘাতিক হয়ে গেছিল। কেন বলে বুঝলাম না, কারণ এই শাড়িটা আমার খুব পরতে ভালো লাগে এবং ভীষণ মানে কি বলবো, খুব হাতের মধ্যে ঝটপট করে নিতে পারি, কিন্তু প্রচন্ড প্রবলেম হচ্ছিল। যাই হোক শাড়ি পরলাম, সাজলাম বুঝলাম। আর তোমাদের জন্য একটা টিপস আছে আমার চ্যানেলে। ভ্যালেন্টাইন ডে আসছে, সরস্বতী পুজো আসছে, তার জন্য একটা দারুণ মেকআপ শর্টস আমি আপলোড করেছি, অবশ্যই কিন্তু সেটা একবার দেখে নেবে, ঠিক আছে? তো চলো এখন যাওয়া যাক। গাড়ি নিয়ে যাবো আজকে, অবশ্যই নতুন গাড়ি নিয়ে যাব। তো চলো পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। একবার ব্লগ এখন থেকে স্টার্ট করলাম, সঙ্গে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। এই যে এখন ভিতরে এই যে সাদা এটা পড়েছে, এই যে উপরে কালো প্যান্ট। আলমারি থেকে বললাম বের করতে, এটা ওটা সেটা কিচ্ছু মাথা খারাপ করে দিচ্ছিল তিনজনে মিলেই। এবারে এটা দাও, ওবারে ওটা দাও। যাই হোক এই যে ওনাকে এটা দিলাম, এনাকে আমি নিলাম, ঠিক আছে? পারফেক্ট শার্ট ফর ভ্যালেন্টাইন ডে। সরস্বতী পূজার জন্য বলবো না, সরস্বতী পূজার দিন দেখতে পাবে কিরম সেজেছি, ঠিক আছে? তো চলো বেরোনো। বেরিয়ে গেছি আমরা দক্ষিণেশ্বরের উদ্দেশ্যে। আর গাড়িও যাচ্ছে বেশ ভালোই, মনটাও বেশ আনন্দ লাগছে, বিকেলটাও বেশ সুন্দর, রোদ ঝলমল করছে, সব দিক দিয়ে বেশ মনটা বেশ ভালোই লাগছে। আর দেখো আমিও কিন্তু খুব সেজেছি। আচ্ছা তোমাদের একটা কথা বলে রাখি, আমার এই যে কমপ্লিট মেকআপের যে লুকসটা, এটা একটা ছোট্ট শর্টস কিন্তু আমি অলরেডি আমার চ্যানেলে দিয়ে দিয়েছি, চাইলে তোমরা একটু চেক করে নিও প্লিজ, ঠিক আছে? তো চলো যাওয়া যাক দক্ষিণেশ্বর। তোমাদের একটু রাস্তাটা শেয়ার করি, গঙ্গার ধার দিয়ে যাওয়া। তো চলো।
মানে গাড়ি ব্রেক মারা দোকান নেই, এমনি আস্তে করলে পরেই ঘুরে যাচ্ছে। আর কম নাই। ওই দেখ ওই দেখ ওই দেখ, আর ব্যাপ লাগবে না তো, বেরিয়ে যা। এখানে নেমে তুলে হেভি হয় না? হ্যাঁ কিচ্ছু হতো না, চালাচ্ছি গাড়ি আমি। হ্যাঁ বন্ধুগণ, আমি চালাচ্ছি, আমি জানি না রুলের এগেনস্টে কাজ করতে। লাগিয়ে দিয়ে তুমি কিন্তু ওখানে ঢুকতে দেয়।
দক্ষিণেশ্বরে গাড়ি পার্কিংয়ের দুরকম ব্যবস্থা আছে। নতুন একটা পার্কিং করেছে, আর পুরনো পার্কিং যেটা ছিল আগে গাছপালা ঘেরা জায়গাটা, সেটাও কিন্তু রয়েছে। তো আমরা কিন্তু নতুন পার্কিংকে ঢুকে সেখান থেকে টিকিট নিয়ে এখন পুরনো পার্কিংয়ের দিকে যাচ্ছি, এখানেই আমরা গাড়ি রাখবো। আর ওই দেখো, এই টাইমে তো দক্ষিণেশ্বর আসিনি কখনো, মনে তো পড়ছে না। তো এত হনুমান চতুর্দিকে, এত হনুমান বলো বা বাদরের বলো, মানে উপদ্রব, কি বলবো। একজনের হাত থেকে তো আইসক্রিম নিয়ে খেয়ে নিল, খুব মজাও লাগছিল কিন্তু আমাদের। তো এই দেখো, আর পরিবেশটাও কিন্তু এখানে বেশ ভালো লাগছে, বেশ সুন্দর। এখন বিকেল টাইমটা হচ্ছে পুরোপুরি বিকেল এখন। তো আর এই দিকের পার্কিং যেটা, সেদিকটা একটু ফাঁকা ফাঁকাই ছিল। তো এই যে আমরা গাড়ি থেকে নেমেও গেছি, গাড়ি পার্ক করা হয়ে গেছে, গাড়ি থেকে নেমে গেছি। এখন এখানে একটু ফটো তুলবো, এখন একটু ভিডিও তুলছি, এবার একটু ফটো তুলে। আর মন্দিরের ভিতর তো ফটো তোলা বন্ধ, তাই মোবাইল নিয়ে মোটামুটি ডালার দোকান পর্যন্ত তোমাদের একটু দেখাবো। তারপর মন্দিরের ওখান সামনেটায় গিয়ে একটু ফটো তুলে তারপর আবার মন্দিরে এই দেখো তোমাদের বলেছিলাম না আইসক্রিম খাচ্ছে বাদর, ওই দেখো। তো আবার দেখো, তারপর এই গাড়িতে এসে মোবাইল রেখে যাওয়া হলো। তো চলো পুজোটা তাহলে দিয়ে নি, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা করছি। তো আমরা দেখো এই ডালার দোকানে এলাম ডালা নিতে। তো এখানে দেখো বিভিন্ন রকম দামের ডালা আছে, মানে এখানে প্রত্যেকটা স্টলে এরকম পাবে তোমরা, এরকম সাজিয়ে গুজিয়ে রাখা। 500 টাকা থেকে শুরু করে 250 টাকা আছে, 1000 টাকাও পেয়ে যাবে। আর তারপরে আরও উপরে যদি নিতে চাও সেটাও ওনারা বানিয়ে দেবেন, আর আরও কম যারা নিতে চাও সেটাও পেয়ে যাবে এখানে, কিন্তু 51 টাকারও পেয়ে যাবে, ঠিক আছে। তো আমরা এখান থেকেই ডালা নিলাম। আর দাম অনুযায়ী প্রত্যেকটা ডালায়, আমাদের ডালায় যেমন শাড়ি ছিল সেরকম দাম অনুযায়ী প্রত্যেকটা ডালার মধ্যে ওড়নাও পাবে, এরকমভাবে ডালাগুলো সাজানো। তো আমরা এখন এখান থেকে ডালা নিলাম। এবার আমরা যাব একটুখানি মন্দিরের দিকে, গিয়ে সেখানে একটু ফটো তুলবো, একটু ভিডিও তুলবো, কারণ এইটুকুন পর্যন্তই কিন্তু মোবাইল নিয়ে আসা যায়। এরপর কিন্তু একবারে মন্দিরের ভিতরে ঢুকবো, আর মোবাইল নিয়ে যাওয়া বা ক্যামেরা নিয়ে যাওয়া যায় না। ওই দেখো মায়ের মন্দির। আমরা পুজো দিয়ে চলে এলাম, খুব সুন্দর পুজো দিলাম। ভিতরে তো মোবাইল অ্যালাউ নেই, তাই একবারে ভিতর দেখাতে পারলাম না তোমাদের। আর এখন এই যে নতুন গাড়ির পুজো দেওয়া হচ্ছে, মানে আমাদের কাছে তো আমাদের মানে 5th এডিশন গাড়ি, তোমরা জানোই। তো এই যে ওম পদ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরায় দিবিব চক্ষুরাততম অপবিত্র পবিত্র বা সদ্ভাবস্থান গত পিবা তৎসরি ইন্দ্রিকাক্ষর অভ্যন্তর সূচি কাশ্যপ্য পুত্রস্য ছায়া সৌম্যা সুহিতায় জ্ঞানকৃত অজ্ঞানকৃত কামনায়। সবাইকে অনেকদিন পরে এলাম দক্ষিণেশ্বরে, খুব ভালোই লাগছে। পুজো দিলাম খুব ভালো করে, কোনো অসুবিধে নেই। তোমরা চলে এসো, দেখবে খুব সুন্দর। এখানটা সিস্টেম তো ভীষণ, খুব সুন্দর করে পুজো দিয়েছি, খুব ভালো লাগছে। আর কি বলবো, তোমার কেমন লাগলো? ভালো লাগলো তো এসে? হ্যাঁ, তোমার কেমন লাগলো? ভালো লাগলো তো এসে? হ্যাঁ, আমার তো খুবই ভালো লাগলো। আমি তো বলছিলাম আমার বড় নাতিকে যে অনেকদিন পরে এলাম এখানে, খুব ভালো লাগলো। অনেক এসছি। আমার মেয়ে যখন ছোট্ট তখন মেয়েরে নিয়ে দৌড়ি করে মন্দিরে ঢুকেছি, এখন আর পারি না অত হাঁটতে।
ঠাকুরের পুজো হয়ে গেল, গাড়ির পুজো হয়ে গেল, এখন আমরা যাচ্ছি পেট পুজো করতে। তো এখানে তো সব কিছুই মানে অনেক চেঞ্জ হয়ে গেছে, মানে অনেক বছর পর আমরা এলাম, তোমাদের বলছিলামই। তো এখানে দেখছি খাবারের যে স্টলগুলো সেগুলো বোধহয় চেঞ্জ হয়ে গেছে, ওদিকে অন্যরকমভাবে কিছু করেছে। তো দেখা যাক, চলো তোমাদের সঙ্গে নিয়েই যাচ্ছি। তো এই দেখো খাবারের দোকানগুলো, এগুলো আগে ওদিকে ছিল, প্রচন্ড ভিড় ভাবে, আর এরকম কোনো ডেকোরেশনই ছিল না। এখন কিন্তু ডেকোরেশনগুলো জাস্ট ফাটাফাটি করেছে। আর তাই বলে ভেবো না যে দাম বাড়িয়ে দিয়েছে, তা কিন্তু না, দাম কিন্তু একই রকম আছে, অ্যাজ ইট ইজ আছে। বরং বলতে পারো আরো বেশি পরিষ্কার পরিচ্ছন্ন হয়েছে, এসি লাগানো হয়েছে, দোকানগুলো কিন্তু এখন বেশ আগের মত মানে বেশ সুন্দর পরিপাটি হয়েছে। তো আমরা দেখো এখানে কচুরি নিলাম, কচুরি বা পুরি যেটা বলতে পারো, আর ছোলার ডাল। এই তো মানে এটা এখানের একটা বিখ্যাত খাবার, বেশ ভালোও লাগে। তো খাওয়া টাওয়া হয়ে গেছে, এখন আবার চলে এসেছি কার পার্কিং এর কাছে। এবার তো আর কিছুই না, এবার জাস্ট বাড়ির দিকে রওনা দেওয়ার পালা। তবে তার আগে ওইদিকে আরেকটা মার্কেট করেছে নতুন, দেখলাম ওই গঙ্গার ধার দিয়ে, তো সেটা একটু ঘুরে এলাম। আর এই দেখো ঘুরে টুরে এখন বেরিয়ে গেছি। আর এই রাস্তাটা কিন্তু এই টাইমটা ভীষণ কনজাস্টেড, বলার মতো না। এখান দিয়ে আসাটা যে এত মানে কি কঠিন, কি কষ্টের। দেখার তোমাদের দাদাভাই চালাচ্ছে গাড়ি, কি যে ধৈর্য ওর, আমি হলে তো পারতাম না এখান দিয়ে এইভাবে আসা, এত লোক, এত ভিড়, ও তো চলো বন্ধুরা, দারুণ সুন্দর একটা সন্ধে কাটালাম, মায়ের কাছে পুজো দিলাম, অনেক বছর পর দক্ষিণেশ্বর গেলাম। তো মনে অনেক আনন্দ নিয়ে নতুন গাড়ি করে এখন ফিরছি বাড়ির রাস্তায়। আর আজকের ব্লগটাও এখানে শেষ করলাম। ভালো থেকো সবাই, লাভ ইউ অল, গুড নাইট অ্যান্ড টাটা।